Assalamu alaikum shabai ke ki obostha shobai kemon achen to ami Niqabi leverage theke isha chole aslam ajke amar first vlog niye I hope shobar pochondo hobe and amar vlog e kono bhul truti holo obosshoi comment dishite dekhben jehetu eta amar first vlog to ajke ami chole gelam Sisu parke and mane ami bujhinai je Sisu parke etto sundor hobe mane onek sundor bolte gele etar bhitore onek bhir chilo and onek ride chilo chorar jonno আমি বুঝি না আসলে এখানে ছোট বড় সবাই রাইডগুলোতে চড়তে পারবে আমি পরে দেখলাম যে না আসলে সবাইগুলোতে উঠতেছে মজা করতেছে আমার খুব ভালো লাগলো কারণ আমি বরিশাল আসার পর এখন অবধি ওরকম বের হইনি ঘুরতে যাওয়ার জন্য তো এই প্রথম আসলাম অ্যান্ড দেখেও খুব ভালো লাগলো তবে আমি একটাতে উঠি নাই আমি লাস্টে মানে আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসতেছিল যে আমি শুধু তাড়াতাড়ি করে কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিই আশেপাশে একটু ঘুরে দেখি তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে এখানে এসে দেখি যে বিশাল বড় একটা পানির পানির কিছু একটা তো এখানেও অনেক রাইড ছিল সামনে একটা বিশাল একটা দেখলাম পানির উপরে দেখি আমার ভয় লাগতেছিল এরপরে চলে আসলাম এখানে এদিকে আপনি যত হাঁটবেন আপনি পাখির কিচিরমিচিরের আওয়াজটা পাবেন অনেক পাখির মানে কিচিরমিচির আওয়াজে পুরো জায়গাটা একদম যেন ঘিরেছি এরকম মনে হচ্ছে আমি এরকম আগে কখনো শুনি নাই তো আমি আস্তে আস্তে সামনে আগাই আর পুরো জায়গাটা একবার ঘুরে ঘুরে দেখি আর যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছিলো তবে কোনো রাইডে উঠতে পারিনি সময় স্বল্পতার জন্য सब क्या देखना पड़ रहा है अच्छा है मैं अंधा हूँ এখানে ছোট ছোট কিছু স্টল ছিল মানে এখানে না সামনে যত আপনি আগাবেন তত আপনি স্টলগুলো দেখতে পাবেন অনেক কিছুই আসলে আমি ভিডিওতে ক্যাপচার করতে পারিনি সময় ততটা ছিল না তো তারপর চলে আসি এখানে এখানে এসে আমি একটু পেজের জন্য ভিডিও করি একটু মজা করি আর কি খুশি এই তো এতটুকুই ছিল আজকের মতো এরপরে আমরা বের হয়ে ঝালমুড়ি ফুচকা চটপটিগুলো খাই খেয়ে তারপর চলে আসি তো চলেন লাস্ট বারের মতো একটু সব কিছু ঘুরে দেখা যাক খেতে দেন ঝালমুড়ি খেয়ে সোজা চলে গেলাম বাসায় অ্যান্ড এটাই ছিল আজকের আমার ব্লগ আশা করি সবার আমার ব্লগটি ভালো লাগলো ইনশাআল্লাহ সামনে আরও কিছু নিউ ব্লগ নিয়ে হাজির হব ততদিনের মতো নিজেদের খেয়াল রাখবেন সুস্থ থাকবেন নিকাবি লাভার্সের পাশেই থাকবেন